ঢাকা ও আশেপাশের এলাকায় আজ শুক্রবার সকালে তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পটির মাত্রা ছিল 4.3। ভূপৃষ্ঠ থেকে মাত্র 10 কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল। ভোর 5:57 এই ভূমিকম্পন হয়। ঢাকায় ভূমিকম্পের সিসিটিভি ফুটেজ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন। আবহাওয়া দফতরের তথ্য মতে ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ঢাকার দোহারে। ঢাকার খুব কাছে হওয়ায় তীব্র মাত্রার কম্পন অনুভূত হয়েছে। ঢাকার এত কাছে এত বড় ভূমিকম্প হওয়ার ইতিহাস খুবই কম। বাংলাদেশের একাধিক জেলায়ও ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। মাত্র 29 সেকেন্ড স্থায়িত্ব ছিল ভূমিকম্পের। অন্যদিকে ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তরফে জানানো হয়েছে 4.3 মাত্রা নয়, ভূমিকম্পের মাত্রা ছিল 5.2। ঢাকা থেকে 14 কিলোমিটার দূরে দোহারে ভূমিকম্পের উৎপত্তিস্থল। ভূমিকম্পের জেরে আজিমপুর, নারায়ণগঞ্জ সহ একাধিক জেলায় কম্পন অনুভূত হয়। আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ মানুষ। ভয়ে অনেকে বাড়ি থেকেও বেরিয়ে আসেন। ভূমিকম্পের সময় রাজধানীর অধিকাংশ মানুষ ঘুমিয়েছিলেন। তীব্র ভূকম্পনে অনেকে জেগে উঠে এদিক সেদিক ছোটাছুটি করতে শুরু করে। অনেক মানুষ বহুতল ভবন থেকে নিচে নেমে আসে। তাদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনার খবর এখনও জানা যায়নি।